5 টাকা করে তিনটা দেন। 500 টাকা ভাঙতি দিতে হইব তাহলে। ওকে তাহলে দেন। লম্বা ডিম কত করে লম্বা? কয় বছর ধরে করেন মামা ব্যবসা? হ্যাঁ হ্যাঁ 16-17। কি দিয়ে বানানো এটা আইসক্রিম? খাজুরা গুড়, চিনি, দুধ, এলাচি, দারচিনি। ওই বাইরে আরেকটা দেন। গলায় গলায় খেতে হবে। কাটি তো খাইতো না ভাই, আমার একটা 5 টাকা দামের বলে দিলে জানি। কেমন রাজু? মামার নামটা কি? মোহাম্মদ আমিনুল। ভালো লাগছে আশিক? টাকা তুমি দিয়েছো? রেট দিয়ে গেল কেন? কটা লইছে আজকে? 4টা। কুলিং সিস্টেম।